লালপুরের বাঁশবাড়িয়ায় খলসিডাঙ্গা নদীতে অনুষ্ঠিত হয়েছে পলো উৎসব। এতে অংশ নেয় শিশু কিশোর থেকে বৃদ্ধসহ নানা বয়সী মানুষ। ধরা পড়ে দেশীয় প্রজাতির হরেক রকম মাছ। এ এক গ্রাম বাংলার ঐতিহ্য। প্রতি বছর এই সময়ে খলসিডাঙ্গা নদীতে পানি কমে আসায় আশেপাশের বেশ কয়েকটি গ্রামের শত শত মানুষ আসেন মাছ ধরার এই উৎসবে। উৎসুক গ্রামবাসী নদীর পাড়ে বসে দেখছেন এই উৎসব। সজীবুল হৃদয়, লালপুর।